হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল উইথ অ্যানাদার ব্র্যান্ড নিউ এপিসোড। ফ্রেন্ডস, আজকে আমি নাফিয়া আর নাফিয়ার আম্মু তিনজন মিলে চলে গেলাম শনির আখড়ায় নিউলি ওপেন্ড কুডোজের ব্রাঞ্চে। এবং কুডোজে আমি আগেও খেয়েছি, তবে আজকে আমি কুডোজের শনি আখড়ার ব্রাঞ্চের খাবারগুলো আমি রিভিউ করব। এবং আমরা অর্ডার করি মশালা পটেটো ওয়েজেস, চিকেন চিজ বার্গার আর স্মোকি চিকেন স্যান্ডউইচেস। তারা প্রথমে আমাদের সার্ভ করে মশালা পটেটো ওয়েজেস এবং চিকেন বার্গার। চিকেন বার্গারটা মূলত আমি নাফিয়ার জন্য নিয়েছিলাম এবং খুবই ইয়াম্মি এবং ডিলিশিয়াস, টেক্সচারটা উপর থেকে খুবই চমৎকার। আর মশালা পটেটো ওয়েজেসটা টেক্সচারটাও খুবই সুন্দর, ওয়েল কুকড এবং ক্রিস্পি ক্রাঞ্চি। তারা মেয়োনিজ দিয়েছিল খাওয়ার জন্য সাথে। সো আমরা তিনজন মিলে এখন খাচ্ছি এবং আমি প্রথম বাইটটা দিলাম এবং মাশাল্লাহ খুবই টেস্টি এবং ডিলিশিয়াস। ওয়েজেস আমার খুবই একটা প্রিয় খাবার। নাফিয়াকে জিজ্ঞেস করলাম বার্গারটা কেমন লাগছে বাবা। দেন নাফিয়া বলল ইটস ইয়াম্মি অ্যান্ড ডিলিশিয়াস। নাফিয়া বার্গার খুবই পছন্দ করে খেতে, স্পেশালি চিকেন বার্গারস। এবং ওয়েজেসটা আমরা খেয়েই যাচ্ছি, খুবই টেস্টি এবং অনেকগুলো পিস দেয়। এবং দেখতে পাচ্ছেন বার্গারটা নাফিয়া এখন ট্রাই করছে এবং ভিতরে চিজ এবং চিকেনে ভরপুর। ইয়াম্মি অ্যান্ড ডিলিশিয়াস। নাফিয়া খুবই মজা করে বার্গারটা খাচ্ছে। এরপর তারা আমাদের সার্ভ করে স্মোকি চিকেন স্যান্ডউইচেস এবং দেখে আমার জিভে পানি চলে আসছে এবং খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আমি একটা বাইট দিলাম সস দিয়ে। উফ, ডিলিশিয়াস অ্যান্ড ইয়াম্মি, অপূর্ব। আমি ফ্যান হয়ে গেলাম কুডোজের স্মোকি চিকেন স্যান্ডউইচেসের। এর মধ্যে ফ্লেভারগুলো আমি চমৎকারভাবে পাচ্ছিলাম, স্মোকি ফ্লেভারটা। দেন এটার ভিতরে চিকেনে ভরপুর, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম চিকেনে ভরপুর এবং চিজ দেয়া। চমৎকার লাগলো আমার কাছে। আপনারা ট্রাই করতে পারেন কুডোজের এই স্মোকি চিকেন স্যান্ডউইচেস। আমরা প্রায় চেটেপুটি সব খেয়ে ফেললাম। ফ্রেন্ডস, যারা এখনও চ্যানেলে নতুন আর আজকে প্রথম ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলে যাবেন না। আপনাদের কমেন্ট আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। আর আপনারা আমাদের সাজেস্ট করতে পারেন আমরা কোথায় যেতে পারি, কোন জায়গার খাবার ট্রাই করতে পারি। বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।